নমস্কার বন্ধুরা, বাঙালি রসনায় আপনাদের সবাইকে স্বাগত। আমি সুচেতা। আজকে আমি বেঁচে যাওয়া ভাত আর ডিম দিয়ে সকাল বা বিকালের জন্য একটা জলখাবার বানিয়ে দেখাবো। শীতের সময় ভাত বেঁচে গেলে কারোরই খেতে ভালো লাগে না, তবে বর্তমান দুর্মূল্যের দিনে এই বেঁচে যাওয়া ভাত ফেলে না দিয়ে যদি দুটো ডিমের সঙ্গে একটা জলখাবার বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু গরম গরম সসের সঙ্গে খেতে লাগে অসাধারণ। আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধু রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, তার সাথে পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। একটা মিক্সার গ্রাইন্ডারে জার নিয়েছি, জারের মধ্যে আমি কিছু বেঁচে যাওয়া ভাত নিয়ে নিচ্ছি। আমি এই বাটিটার 2 বাটি বেঁচে যাওয়া ভাত নিচ্ছি। ভাতটাকে আমি সামান্য জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্টটা ঠিক এইরকম হয়েছে। পেস্টটা কিন্তু খুব পাতলা হলে চলবে না, এরকম ঘন ঘনই পেস্টটা বানাতে হবে। একটা বড় বোলের মধ্যে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিম দুটোকে ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পেস্ট বানিয়ে রাখা ভাতটা নিয়ে নেব। আপনাদের কাছে যদি বেঁচে যাওয়া ভাতের পরিমাণ বেশি থাকে তখন ডিমের পরিমাণটাও বাড়িয়ে দেবেন। এবার ডিমের সাথে পেস্ট বানিয়ে রাখা ভাতটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে ভাতের পেস্টটা যেন ডেলা ডেলা না হয়ে থাকে। খুব আস্তে আস্তে সাবধানে ডিম আর ভাতের পেস্টটাকে মেশাতে হবে। দেখুন এটা মিশিয়ে নেওয়া প্রায় হয়েই গেছে। কালারটা দেখেই বুঝতে পারছেন যে ডিম আর ভাতটা খুব সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, খুব ছোট ছোট করে কুচি করেছি সেটা, একটা কাঁচা লঙ্কার কুচি, যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন, কিছু ধনেপাতার কুচি দিয়ে দিলাম, 1 টিস্পুন গোটা জিরে, 1 টিস্পুন গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর একেবারে সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত জিনিসটাকে আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে যদি আপনারা গাজর, বিনস এগুলো দিতে চান তাহলে খুব ছোট ছোট করে কুচি করে এতে দিতে পারেন। দেখুন মিশ্রণটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি একটা ফ্রাইং প্যান গরম করতে বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি একেবারে সামান্য পরিমাণে রিফাইন অয়েল। এবার আমি প্যানটায় ভালো করে অয়েল ব্রাশ করে নেব। এবার হাতায় করে ওই মিশ্রণটা আমি ঢেলে নেব। আমি 2 হাতা মিশ্রণ প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি এবং হাতার পিছন দিয়ে এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। এক পিঠ টেনে গেলে তবে আমি অপর পিঠটা উল্টে দেব। দেখুন এক পিঠটা টেনে গেছে। খুব সাবধানে এটাকে উল্টাতে হবে, কারণ এটা খুব নরম হয়, যার জন্য উল্টাতে গেলে ভেঙে যেতে পারে। এবার এইভাবে খুন্তির সাহায্যে একটু চেপে চেপে হালকা লাল করে ভেজে নিতে হবে। আমি আরও একটু রিফাইন অয়েল দিয়ে দিলাম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা নিজেদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটাকে হালকা লাল করে ভেজে নেব। আবারও আমি উল্টে দিলাম। দেখুন 2 পিঠই কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। ওই মিষ্টানটায় আমার টোটাল 3টে অমলেট তৈরি হয়েছে। গরম গরম সসের সঙ্গে খেতে লাগে অসাধারণ। আপনারা বাড়িতে বানান, বানিয়ে নিজেরাও খান এবং সকলকে খাওয়ান। কেমন লাগলো আপনাদের মতামত আমায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই রইল। আবার অন্য দিন অন্য নতুন রেসিপি নিয়ে এসে হাজির হব। নমস্কার।